হাই বন্ধুরা, ইউনিক বার্ড লাভার চ্যানেলে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনি এবং আপনাদের পাখিরা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন টপিকস নিয়ে এসেছি, সেটা হলো কলোনি কেজ। কিভাবে আমরা যে কোনো পাখির জন্য কলোনি কেজ বানাতে পারি। অলরেডি আমি নিজের ঘরে একটা বানাচ্ছি। ইনি হলেন আমার মিস্ত্রি। আমার মিস্ত্রি এইভাবে আমার অনেকগুলো ক্লায়েন্টের ঘরেই বানিয়ে দিয়েছে কলোনি কেজ। তো আমি নিজেরটা যেটা বানাচ্ছিলাম সেটারই ভিডিও বানাচ্ছি। তো একটা নয়, টোটাল দুটো কলোনি কেজ বানাচ্ছি, সেটা দেখাবো। তো তার আগে দেখুন, স্লটের অ্যাঙ্গেল কিনে নিয়ে এসে, এগুলো 14 কেজির স্লটের অ্যাঙ্গেল কিনে নিয়ে এসে আমি রং করে নিয়েছি। এবং যে নেট কিনেছি, টোটাল আমি 3খানা বান্ডিল কিনেছি নেটের। দুটো মোটা গেজ, একটা সরু গেজ, মানে দুটো যেটা দুটো বান্ডিল কিনেছি তার দাম 17 টাকা করে, 18 টাকা করে পড়েছে। আর যেটা সরু কিনেছি ওটা 10 টাকা করে পার স্কোয়ার ফিট পড়েছে, ঠিক আছে। তো এইভাবে সব কিছু করে রং করে নিয়েছি, যতটা পেরেছি, যতটা পারিনি পরে রং করার চেষ্টা করেছি। তো এই ঘরটাতে পুরো ঘরটা জুড়ে একটা কলোনি তৈরি হচ্ছে, যার দৈর্ঘ্য হলো আপনার 11 ফুট, প্রস্থ সেটা হলো, প্রস্থ মানে চওড়া, সেটা হচ্ছে 8 ফুট, আর উচ্চতা মানে লম্বা সেটা হচ্ছে 8 ফুট, মানে 11 বাই 8 একটা খাঁচা তৈরি হচ্ছে। আর সেই খাঁচাটা কিন্তু পুরো দুভাগে ভাগ হবে, মানে মিডিলে যেটা প্রস্থ আছে 8 ফুট, সেটা 4 ফুট আর 4 ফুট, মানে দুটো হবে। মানে যদি চাই আমি ওটাকে কলোনি পুরো ফুল বড় 8 ফুটের চওড়া ইউজ করতে পারি। যদি প্রয়োজন মনে করি যে না, দুই দিকে দুটো রকমের পাখি রাখবো, তাহলে মিডিলে পোর্শন দিয়ে আমি ওটা 4 ফুট চওড়া করতে পারি। মানে আমি যদি চাই তাহলে 8 ফুট বাই 8 ফুট বাই 11 ফুট করতে পারি। আর যদি চাই যে দুটো 4 ফুট বাই 8 ফুট বাই 11 ফুট করতে পারি, ঠিক আছে। তো এইভাবে কেসগুলো ডবল ডবল করে নেট করেছে, জয়েন করেছে। একটা নেট আমি কিনেছি 4 ফুটের, তো মানে যেহেতু আমার উচ্চতা 8 ফুট, তো দুটো দুটো করে ভাগের নেট পড়েছে, আর সেই নেটগুলো জয়েন করেছে ওইভাবেই। আর তারপরে যখন যেখানে যেখানে স্লটের অ্যাঙ্গেল কাটতে লেগেছে, কেননা 8 ফুটের আমার সব একটা স্লটের অ্যাঙ্গেল, যেখানে যেখানে দৈর্ঘ্য যেগুলো আপনার 11 ফুট, সেখানে দাঁড়িয়ে আমাকে জয়েন করতে হয়েছে। এইভাবে যতটা পেরেছি আলাদা করে কেটে যতটা পেরেছি সেভ করার চেষ্টা করেছি, রং করেছি, তারপরে রং করে, এবং রঙগুলো কিন্তু ডবল কোট হয়েছে। আর এবার যে রংটা করেছি সেটা কিন্তু আপনি দেখেছেন আশা করি। এবার বার্জারের করিনি, এবার এশিয়ান পেন্টসের করেছি। বার্জারের যেমন আমার জিঙ্ক প্রাইমার বলা হচ্ছে, সেটাই এশিয়ান পেন্টে মেটাল প্রাইমার বলা হয়। দুটো একই জিনিস, ঠিক আছে, দুটোই জিঙ্ক। আর তো কিন্তু এশিয়ানের দামটা একটু বেশি। তো এবার একটু ভাবলাম যে একটু মোটা কেস দিয়ে হচ্ছে, তো এত বড় একটা ভালো কলোনি তৈরি করা হচ্ছে, সেই জন্য একটু দামি রঙটাই মারলাম। কিন্তু রং মিন্স প্রাইমার, ঠিক আছে, প্রাইমার করছে। আর প্রাইমারটা কিন্তু ডবল কোট করা হয়েছে, সিঙ্গেল কোট করিনি, জাস্ট চেক আপের জন্য, যে ডবল কোটে পাখি রাখে কিনা বা উঠিয়ে দেয় কিনা একটু দেখার জন্য করা। তো মোটামুটি দেখুন স্ট্রাকচার দাঁড়িয়ে গেছে। স্ট্রাকচারের সাথে সাথে 2-3 জায়গায় নেটও লাগানো হয়ে গেছে, যেহেতু ঘরটা পুরো জুড়ে হচ্ছে, তাই অনেক বুদ্ধি করে লাগানো হয়েছে যে কীভাবে নেটটা আমি লাগাতে হবে। নেট লাগাতে গেলে আমাকে প্রত্যেকটাই নাট বল্টু ওয়াশার লাগাতে হবে। আচ্ছা, তার আগে একটু বলে দিই, এখানে আমার টোটাল স্লটের অ্যাঙ্গেল লেগেছে এই ঘরটাতে, আমার এই টোটাল কাজটা করতে গিয়ে 70 পিস, ঠিক আছে, 70 পিস 8 ফুটের স্লটের অ্যাঙ্গেল লেগেছে। তার সাথে টোটাল মিলিয়ে আমার ওই 60 কেজি মতো টোটাল নাট বল্টু ওয়াশার লেগেছে, 60 কেজি মতো, ঠিক আছে। আর এই বাচ্চাটা আমার বহুত বড় হেল্প করেছিল। যখন আমি ওপরের নেটটা লাগাবো ভাবছিলাম কীভাবে লাগাবো, ওপরে কে উঠবে, তখন পাশে একজন বাচ্চা ছিল, তাকে ডেকে নিয়ে এসে তাকে উপরে উঠিয়ে দিয়েছিলাম। দিয়ে সে উপর দিয়ে নাট এই বোল্ট আর ওয়াশার ঢুকিয়ে দিচ্ছিলো, আর নিচে আমার মিস্ত্রি সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছিল, যেটা আমার খুব ইজি হয়েছে কাজটা করতে। এইভাবে কন্টিনিউ কাজ হয়েছে, আপনারা দেখুন। কোনো জায়গায় কোনো প্রবলেম মনে হলে কমেন্টস করবেন। আর যারা যারা পাখি সংক্রান্ত এইভাবে ভিডিও দেখতে চান, অবভিয়াসলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, আর বন্ধুদের সাথে পারলে শেয়ার করবেন। আর এইভাবে যদি কোনো প্রবলেম থাকে জিজ্ঞাসা করবেন, নিশ্চয়ই আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তার মাঝখানে একটা জিনিস বলি, দেখুন দরজাগুলোকে আমার ভিতর দিয়ে ছিল এক সময়, তো দরজাগুলো ভেতর দিয়ে থাকলে আমি লাগাতে পারবো না দরজাগুলো পরে, তাই জন্য দরজাগুলো খুলে আমি বাইরে দিয়ে লাগিয়েছি, ঠিক আছে, বিট লাগিয়েছি, বিটের মধ্যে গিয়ে দরজাগুলোকে লাগানো হয়েছে। আশা করি সুন্দরই লাগছে দেখতে, খুব খুব বাজে লাগছে না। এবং এমনভাবেই করেছি যাতে ভবিষ্যতে আমি যদি এটাকে খুলে দিই কেসটাকে, এবং দরজাগুলোকে আমি চাই যে ভেতর দিয়ে লাগাবো, সেটাও আমি করতে পারি, যাতে আমি কোনো কাটাছেঁড়া করিনি, ঠিক আছে।
যাই হোক, এবার আসল কথায় আসি, যে এই কেসটা টোটাল মিলিয়ে যখন আমি করতে গিয়ে আমার টোটাল যে কেসটার জন্য খরচা পড়ে, মানে এই দরজা সরানো থেকে শুরু করে এভরিথিং সব মিলিয়ে কেসটার জন্য আমার খরচা পড়েছে ওই 50,000 টাকা মতো। ঠিক আছে, তো 50,000 টাকায় আমার এই কেসটা তৈরি হয়েছে। 50,000 টাকায় অ্যাকচুয়ালি সত্যি বলতে এই কেসটা পুরোটা নয়, এই কেজের সাথে সাথে আরেকটা ছোট্ট কেজ করেছি, মানে ছোট্ট আরেকটা কলোনি করেছি, সেটাও আমি লাস্টে আপনাকে দেখাবো। তো টোটাল মিলিয়ে ওইটা নিয়ে 50,000 টাকা পড়েছে। আর যদি আমি শুধু বলি যে এই কেসটার জন্য কত টাকা খরচা পড়েছে, তাহলে এই ধরুন 40,000 টাকা মতো আমার এই কেসটার জন্য খরচা পড়েছে। ঠিক আছে, তো যাই হোক, তো মিস্ত্রি লেবারটা আমি বাদ দিয়ে বললাম, কেননা মিস্ত্রি লেবার তো আমার, মানে ওটা আমি আমি উনি আমার হয়েই কাজ করেন, তো ওটা আমি বাদ দিয়ে বললাম, আমি শুধু মাল মেটেরিয়ালসের কথা বলছি। ঠিক আছে, তো যাই হোক, এবারে দেখুন এভাবে সব যত পেরেছি, যেখানে যেখানে প্রয়োজন নাট বল্টু ওয়াশার সব কিছু দিয়ে টাইট করার চেষ্টা করেছি। আর যেখানে যেখানে আমার বলার প্রয়োজন মনে করবে আমি সেখানে বলবো, বাদ বাকি আপনি পুরো ভিডিওটা ভালো করে দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। আর দয়া করে স্কিপ করবেন না, জিনিসটা ভালো করে দেখার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে একটা কেস তৈরি করা যায়। আর এই কেসটা যখন তৈরি হচ্ছে, তাহলে আপনারাও কিন্তু দেখে তৈরি করতে পারবেন, কারণ এই কেসটা কিন্তু অ্যাকচুয়ালি তৈরি হয়েছে 10 থেকে 12 দিন মতো টাইম লেগেছিলো তৈরি করতে। আর সেই কেসটা ভিডিওটা আমি জাস্ট 11 মিনিটে বানাচ্ছি, মানে বুঝতে পারছেন কতটা কাটতে হয়েছে ভিডিওটাকে, তবে কি আমি দেখাতে পারছি। তো সেই হিসাবে একটুখানি মন দিয়ে না স্কিপ করে দেখবেন, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন যে কোথায় কোথায় কীভাবে কী কাজ করেছি। যেমন দেখুন, এইখানটায় জানলাটা আমি যাতে অ্যাক্সেস করতে পারি ভবিষ্যতে, জানলা বন্ধ খোলার জন্য, সেই জন্য এই জায়গাটা কেটেছি। আবার নেটটা লাগানোর পর কেটে আবার ওখানে একটা জয়েন্ট দিচ্ছি এমন সিস্টেমে, যাতে আমি প্রয়োজন পড়লে ওটাকে উঠিয়ে জানলাটাকে অফ, এবং প্রয়োজন পড়লে উঠিয়ে জানলাটাকে খুলে দিতে পারি। ঠিক আছে, আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। এবং দেখুন, জানলাটাতেও গ্রিলের সাথে একটা করে নেট লাগিয়ে দেওয়া হয়েছে, যাতে মাস্টার কেস টাইপের তৈরি হয়ে গেছে। মানে কখনও যদি আমি এটা খুলতে গিয়ে, জানলাটা বন্ধ করতে গিয়ে যদি পাখি এখান দিয়ে বেরিয়ে যায়, কিন্তু বাইরে বেরোতে পারবে না, এবং ওখান থেকে কোনো পাখি বা কোনো মানুষ যদি কোনো কিছু ছুঁড়ে ফেলতে চায় বা কোনো পাখি ঢুকতে চায়, সেও ঢুকতে পারবে না, এভাবে বানানো। যাই হোক, এটা আমার প্রত্যেকটা কলোনির দরজা, মানে এই কলোনিতে মানে দুটো দরজা হচ্ছে, যেটা বললাম, এই দুটো চাইলে দুটো আলাদা আলাদা কলোনি করতে পারি এটাকে, নাহলে একটা সিঙ্গেল কলোনি করতে পারি, সেই জন্য দুটো দরজা ধরেছে। আর দরজাগুলো কত সুন্দর লাগানো হচ্ছে দেখুন। আমি কিন্তু এইভাবে সবগুলো দরজা লাগিয়েছি, ছিটকিনি দিইনি, ডিরেক্টলি আমি হ্যাজবল দিয়েছি, যাতে প্রয়োজন পড়লে আমি তালাও মারতে পারি দুটো দরজাতেই সেমভাবে। এবং এই যে দরজাগুলো লাগানো হয়েছে, দরজাগুলো কিন্তু যথেষ্ট শক্ত সমর্থ করা হয়েছে, যাতে কেউ ফট করে খুলতে না পারে, বা চুরির ব্যাপারটা আসলে যাতে মানে ভালো কষ্ট করতে হয়, আর কিছুই না। এবার দেখুন যে ওই বাচ্চাটাকে আবার ওপরে উঠিয়ে দেওয়া হয়েছে, কারণ যেই সব নেটগুলো তো রং করা হয়ে গেছিলো, কিন্তু যখন নাট বল্টু ওয়াশার লাগানো হয়েছে সেগুলো রং করা হয়নি, সেগুলোকে আবার স্পেশালভাবে রং করানোর জন্য ওকে ওপরে উঠানো হয়েছিল। আর মিডিলে দেখুন আবার ওপরে আবার নেট কেটে নেওয়া হচ্ছে, কারণ এই জায়গাটায় আবার একটা দরজা টাইপের, ছোট্ট দরজা টাইপের করা হবে, এই কারণে ভবিষ্যতে যদি কখনো ফ্যানটা খারাপ হয় বা ফ্যানটা কোনো প্রবলেম আসে, আমি যাতে ফ্যানটাকে ঠিক করতে পারি, সেই জন্যে আমি এখান থেকে 2 ফুট মতো বড় করে কেটে আবার সুন্দর করে ওর মতো একটা দরজা তৈরি করে ওখানে একটা ফিটিং করার চেষ্টা করছি, যাতে প্রয়োজন পড়লে আমি ফ্যানটাকে অ্যাক্সেস করতে পারি, মানে ঠিক করার জন্য। ঠিক আছে, বা প্রয়োজন পড়লে মোছামুছি করার জন্য ফ্যানটাকে, সেটার জন্য আমি অ্যাক্সেস করতে পারবো। তো এই হলো আমার টোটাল কলোনি কেসটা মানে তৈরি হয়েছে। ঠিক আছে, এটাই হলো আমার কলোনি, এবং যেখানে যেখানে রং বাকি আছে সবই রং কমপ্লিট হয়ে যাবে। এইবার দেখুন, আমার টোটাল কলোনি কেস কমপ্লিট হওয়ার পর পাখি অলরেডি ছাড়া হয়ে গেছে। একটু আগে করা উচিত ছিল, বাট টাইম পাচ্ছিলাম না। যাই হোক, দেখুন এই হলো প্রথম দরজা থেকে খুলে, এই হলো 4 ফুট বাই 11 ফুট বাই 8 ফুট। ঠিক আছে, এই একটা, কারণ মিডিল দেখুন জয়েন পড়ে গেছে। আর এইগুলো আমার লাভ বার্ড, এখানে সবগুলো লুটিনো রোজই আছে। ঠিক আছে, এবং বড় বড় কাঠ লাঠি এগুলো দিয়ে করে দিয়েছি। ওপরে ফ্যানটা লাগানোর অপশানটা কত সুন্দর হয়ে গেছে। আর এইটা হলো সেকেন্ড দরজা। এই সেকেন্ড দরজাটা খুলেও আমি বাকি আবার ওই পাশেরটা যেতে পারি। দেখুন, যেটা আমি বলেছিলাম যে চাইলে দুটো 4 ফুটের কেজ হয়ে যাবে। এক পাশের আমার রোজি আছে আর এক পাশে ফিশার আছে, যেহেতু ফিশার রোজি কখনো আমি মিক্স করতে পারি না, রিং আর রিংলেস, তো আলাদা করে দেওয়া হয়েছে। আর এইখানেও তো দরজাটা আমি আগেই দেখিয়েছিলাম, এই দরজাটা খুলে আমি যখন তখন ইউজ করতে পারি। আর ওপরটা নিয়ে কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই জানাবেন।
যদি কোনো জায়গায় আমার কোনো প্রবলেম থাকে সেটাও আপনি জানাবেন, আর যদি আপনাদের ভালো লেগে থাকে সেটা জানাবেন। আর যদি কারোর করার ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার মিস্ত্রি আপনাদের ওখানে গিয়ে করে আসতে পারে ইন্ডিয়ার মধ্যে। আর সেকেন্ড জিনিস হলো যে এইবার হচ্ছে আর একটা কলোনি, যেটা আমি ভাবিনি যে কলোনিটা তৈরি হয়ে যাবে, কিন্তু দেখেছি হয়ে গেছে তাই করিয়ে নিয়েছি। এই একটা দরজা খুলে ঢুকলাম, যেগুলো বারান্দা, এটা আমার এই বারান্দাটা দেখুন চারিদিক দিয়ে আমি ঘিরে দিয়েছি, ঠিক আছে। ঘিরে দিয়ে এখানেই স্লটের অ্যাঙ্গেল চারিদিকে আমি একটা সেট করে নিয়েছি, জায়গাটা করে এখানে বদ্রি ছেড়ে দিয়েছি ওড়ানোর জন্য। বদ্রি কেন, আপনি যে কোনো পাখি ছেড়ে দিন, আরামসে ওড়ানোর জন্য যথেষ্ট সুন্দর জায়গা। আর প্রয়োজন পড়লে আপনি এখানে ব্রিডিংও করাতে পারেন, রোদ ঢুকছে, সব কিছু ঢুকছে, হাওয়া পাস হচ্ছে, আর কি চাই। দেখুন সুইচ বোর্ডটাকেও আমার অ্যাক্সেস করার জন্য এবং পাখিরা যাতে অ্যাক্সেস না করতে পারে, কত সুন্দরভাবে আমি জায়গাটা কাটিং করে এই জায়গাটা দরজার মতো করেছি। আর এইভাবে কিন্তু আমার এই কলোনিটাও প্রয়োজন পড়লে আমি এখানে ব্রিডিংও করাতে পারি, প্রয়োজন পড়লে আমি এখানটায় ওড়ানোর জন্য ব্যবস্থা করতে পারি। এখানে ডবল নেট কিন্তু, ঠিক আছে, ভেতর দিয়ে লোহার নেট, বাইরের দিয়ে প্লাস্টিকের নেট, যাতে বাইরের কোনো পাখি অ্যাক্সেস না করতে পারে এই পাখিদেরকে, এবং এই পাখিরা বাইরে বেরিয়ে না যেতে পারে বা প্রবলেম না করতে পারে। এবং মানুষেরাও কৌতূহলবশতভাবে কোনোভাবে কোনো কিছু ছুঁড়ে মারলো, কোনো কিছু যাতে প্রবলেম না হয়, সেই কারণেই এই জিনিসগুলো করা। কেমন লাগলো প্লিজ একটু জানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, যারা যারা নতুন আমাদের চ্যানেল আছেন ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর এরকম পাখির ভিডিও দেখতে চাইলে সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদের একটু উৎসাহ দেবেন। আজকের মতো এই পর্যন্তই, পরে ভিডিও দেখা হবে, টাটা, বাই বাই।